আসসালামু আলাইকুম। মামেটালের পক্ষ থেকে আমি সোবান পাপ্পু আবারও হাজির হলাম একটি সিএনসি আকর্ষণীয় একটি ব্যতিক্রম ডিজাইন নিয়ে। এবার তো সবসময় আপনারা আসলে এক ডিজাইন দেখতেছেন, এই জন্য একটু ব্যতিক্রম ভাবে নিয়ে আসলাম। এই গেটটি হচ্ছে হলো সম্পূর্ণ সিএনসি আর মাঝখানে দুই এক বক্স দেওয়া, আগের সেই মালের মতোই। তো এবার সিএনসি ডিজাইনটা একটু ব্যতিক্রম ভাবে নিয়ে আসছি। মাঝখানে যে ডিজাইন গুলো দেখতেছেন, দাঁড়ানো পাইপ গুলো, এগুলো হচ্ছে বক্স 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স। আর এই ডিজাইনটা সম্পূর্ণ আলাদা ভাবে রেখেছি। নিচে যেটা রকেট লঞ্চের মতো দেখতেছেন, এটা হচ্ছে খুঁটি, যেটা পুরো গেটটা সাইড থেকে খুলে যায়। এই যে পাইপ গুলো দেখতেছেন 2 ইঞ্চি বা 1 ইঞ্চি বক্স। আর মাঝখানে যে শীট দিগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সিএনসি শীট। তো এই গেটটা যদি আমাদেরকে দিয়ে কেউ বানাতে চান, আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই। এই গেটটা আপনারা করতে চাইলে 1350 টাকা স্কোয়ার ফিট করে দিতে পারবো আমরা। এই গেটটি সম্পূর্ণ একটি ইউনিক আকর্ষণীয় একটি গেট। তো গেটে পুরো ভিডিওটা এখনো দিতে পারিনি, পুরো ভিডিও দিতে আপনার বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আর যাদের জানার ইচ্ছা আছে তারা উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।